আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের নিউজ। বিজয় দিবস উপলক্ষে ভক্ত অনুসারীদের শুভেচ্ছা জানিয়েছেন দেশের তারকারা। স্বাধীনতার 50 বছর পূর্তিতে দেশের নাগরিকরা প্রত্যাশা করছেন এক ভিন্ন বাংলাদেশের। অন্যান্যদের মতো স্বাধীনতার এই সুবর্ণ জয়ন্তীতে দেশের শোবিজ তারকারাও নিজেদের প্রত্যাশার কথা জানাচ্ছেন। সেই কাতারে আছেন ঢাকায় চলচ্চিত্রের দর্শক প্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস, শাকিব খান এবং বুবলি। অপু বিশ্বাস স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নিজের প্রত্যাশা নিয়ে বলেন, এত কষ্ট করে বাংলাদেশ অর্জন হয়েছে, সেই বাংলাদেশ আজ 50 বছরে পদার্পণ করেছে। আমি চাই আমরা যারা বাঙালি তারা সবসময় যেন বাংলাকে মনে প্রাণে ধারণ করি। আমরা যেই পেশারই হই না কেন, সবাই যেন বাংলাকে নিজেদের মাঝে রাখি। বিশেষ করে আমরা যারা নায়ক নায়িকা আছি, তারা বিভিন্ন সময় বিভিন্ন দেশে যাই, তখন দেখা যায় আমরা সেই দেশের কালচার ভাষাকে অনুকরণ করি। সেটা না করে আমরা আমাদের বাংলাকে ধারণ করি যেন সেই কাজটি করি। এদিকে সুপারস্টার শাকিব খান বর্তমানে রয়েছেন যুক্তরাষ্ট্রে, তবে বিজয় দিবসের শুভেচ্ছা জানাতে ভুললেন না। একটি ভিডিও বার্তায় তিনি বলেন, এই বিজয় দিবসে আমাদের দৃঢ় শপথ হবে নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে নিজেদের প্রতিটি সেক্টরে বিজয় হওয়া। 1971 সালে মহান মুক্তিযোদ্ধারা আমাদের হাতে যে বিজয় তুলে দিয়েছে, সেই বিজয় সৌরভ আমরাই পৌঁছে দেব পৃথিবীর আনাচে কানাচে। বাংলাদেশ নামের একটি ফুলের গন্ধে সুরভিত হোক গোটা পৃথিবী। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। এদিকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন নায়িকা বুবলি। সাথে সবুজ লাল শাড়ি ও হাতে বাংলাদেশের পতাকা নিয়ে ছবি তুলতেও দেখা যায় বুবলিকে। আজ এ পর্যন্তই ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।